Welcome all of you who are watching me right now. ইংলিশ অ্যালফাবেটের ইংলিশ বর্ণমালার ই লেটারটি এই বর্ণটি কোনো ওয়ার্ড বা কোনো শব্দে প্রযুক্ত হলে ব্যবহৃত হলে ইংলিশের 44টি সাউন্ড বা 44টি ধ্বনির মধ্যে প্রায় 12টি সাউন্ড দিয়ে 12টি ধ্বনি দিয়ে এই ই লেটারটি এই ই বর্ণটি উচ্চারিত হতে পারে, উচ্চারণ করা যায়, প্রনাউন্স করা যায়। আজকে আমরা এগুলি নিয়ে এই বিভিন্ন উচ্চারণগুলি নিয়ে আলোচনা করব, ডিসকাস করব। এবং যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা বাংলা বর্ণগুলির সঙ্গে কিছুটা সাদৃশ্য বজায় রেখে, কিছুটা সাদৃশ্য বা কিছুটা মিল বজায় রেখে এই বিভিন্ন উচ্চারণগুলিকে আজকে আমরা বোঝার চেষ্টা করব, আমরা আত্মস্থ করার চেষ্টা করব। ওকে, তাহলে এই ই লেটারটি, এই ই বর্ণটি নাম্বার 1 উচ্চারিত হতে পারে বাংলা আ এর মতো, দীর্ঘ আ এর মতো। এখানে এই কোলন চিহ্নটির অর্থ আকার একটু দীর্ঘ ভাবে, একটু দীর্ঘ করে উচ্চারিত হবে। এই সাউন্ডটিকে আইপিএ বা ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেটে এই সিম্বল বা এই প্রতীক দ্বারা চিহ্নিত করা হয়। ইংলিশের 44টি সাউন্ড বা 44টি ধ্বনির মধ্যে এটি একটি সাউন্ড বা এটি একটি ধ্বনি। যাই হোক, এই লেটারটি, এই বর্ণটি এই আ সাউন্ড বা দীর্ঘ আ সাউন্ড দিয়ে উচ্চারিত হয়, উচ্চারিত হতে পারে। ফর এক্সাম্পল, সার্জেন্ট, সার্জেন্ট, এখানে ই এর উচ্চারণ আ এর মতো, অর্থাৎ আকার একটু দীর্ঘ করে একটু দীর্ঘ ভাবে উচ্চারিত হবে। ঠিক একই রকম হবে হার্ট, হার্ট, ই এর উচ্চারণ দীর্ঘ আ এর মতো। ওকে, নাম্বার 2, ই এর উচ্চারণ হতে পারে, ই এই লেটারটি উচ্চারিত হতে পারে হ্রস্ব ই এর মতো, বাংলা হ্রস্ব ই এর মতো, হ্রস্ব ই বা হ্রস্ব ই কার এর মতো। ফর এক্সাম্পল, ইংলিশ, ইংলিশ, প্রিটি, প্রিটি, এখানে ই এর উচ্চারণ হ্রস্ব ই বা হ্রস্ব ই কারের মতো। নেক্সট, নাম্বার 3, ই লেটারটি উচ্চারিত হতে পারে বাংলা দীর্ঘ ই এর মতো বা দীর্ঘ ই কারের মতো, দীর্ঘ ই কারের মতো অথবা দীর্ঘ ই এর মতো। যেমন হি, যেমন সি, যেমন ফিট। ওকে, নাম্বার 4, এই ই লেটারটি উচ্চারিত হতে পারে বাংলা দীর্ঘ উ এর মতো, দীর্ঘ উ, দীর্ঘ উ বা দীর্ঘ উ কারের মতো। ফর এক্সাম্পল, ক্রু, এটা ক্রিউ নয়, ক্রু। চু, চিউ নয়, চু। ওকে, এই ই লেটারটি উচ্চারিত হতে পারে বাংলা এ বা এ কারের মতো, এ বা এ কারের মতো। ফর এক্সাম্পল, চেক, লেগ, চেক, লেগ। ওকে, এই ই লেটারটি উচ্চারিত হতে পারে বাংলা অ এর মতো। এই সাউন্ডটিকে আইপিএ বা ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট এই চিহ্ন বা এই প্রতীক দ্বারা আইপিএ তে একে চিহ্নিত করা হয়েছে। 44 সাউন্ডের মধ্যে এটা একটা সাউন্ড, এটা একটা ধ্বনি, এগুলো সবগুলো একটা সাউন্ড, একটা ধ্বনি। ওকে, যেমন ফর এক্সাম্পল, হ, আমরা হার বলি, হ। ভব, হ, ভব। ওকে, নেক্সট, ই এর উচ্চারণ হতে পারে অ্যা এর মতো। এই সাউন্ডটাকে সোয়া সাউন্ড বলা হয়। যাই হোক, ফর এক্সাম্পল, হ্যাপেন, হ্যাপেন, মোমেন্ট, মোমেন্ট। ই এর উচ্চারণ হতে পারে বাংলা আই এর মতো। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো সাউন্ড রয়েছে, দুটো ধ্বনি একসঙ্গে রয়েছে। এটাকে ডিপথং বলে, ইংলিশে ডিপথং বা যৌগিক, বাংলায় বলা যায় যৌগিক স্বর। যাক, আই, আই দ্য, নাই দ্য। আচ্ছা, এটাকে দীর্ঘ ই দিয়ে উচ্চারণ করা যায়, এই দুটো ওয়ার্ডকে। ই দ্য, নি দ্য, দুটোই কারেক্ট। ওকে, ই এর উচ্চারণ হতে পারে বাংলা ইয়ে, ইয়ে এর মতো। এটাকেও ডিপথং বলা হয়, দুটো সাউন্ড একসঙ্গে রয়েছে। ওকে, ফর এক্সাম্পল, হিয়ার, হিয়ার,
নিয়ে, নিয়ে। ওকে, ই এর উচ্চারণ হতে পারে বাংলা এই এর মতো। এখানেও দুটো সাউন্ড বা দুটো ধ্বনি রয়েছে, এটাকেও ডিপথং বলা হয়। যাক, ই এর উচ্চারণ হতে পারে এই এর মতো। ফর এক্সাম্পল, দেই, এই এর মতো, দেই, গ্রেই, এইট। ওকে, ই এর উচ্চারণ হতে পারে এ, এ এর মতো, বে, বে, দে, দে। ওকে, ই এর উচ্চারণ হতে পারে ইউ এর মতো। ফর এক্সাম্পল, নিউ, নিউ, ইউ এর মতো। বিউটি, বিউটি, ইউ এর মতো। ইউরোপ, ইউরোপ, ইউ এর মতো। ওকে, তাহলে এই ই লেটার বা ই বর্ণটির উচ্চারণ এই 12টি বিভিন্ন সাউন্ড বা বিভিন্ন ধ্বনি দিয়ে উচ্চারিত হতে পারে, উচ্চারণ করা যায়, প্রনাউন্স করা যায়। যাই হোক, আজকে এতটুকুই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ফলো করবেন এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গুড বাই।